আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে কাজটি নিয়ে এসেছি, কাজটি খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। কাজটি হলো এবিবি ইনভার্টার 800। এই এবিবি ইনভার্টারের স্পিড ওঠে না। এটি হলো এবিবি ইনভার্টারের কন্ট্রোল কার্ড। এই যে দেখেন কন্ট্রোল কার্ড। এই কন্ট্রোল কার্ডে সমস্যা হয়েছে, আমাদের স্পিডের সমস্যা, স্পিড উঠতেছে না। যে স্পিডে চলার কথা মেশিন, সেই স্পিডে চলতেছে না। তো এই কন্ট্রোল কার্ডের সমস্যা হওয়ার কারণে এই সমস্যাটি হচ্ছে আমাদের। তো আজকে আমরা এই স্পিড ওঠে না কেন, কন্ট্রোল কার্ডে কী সমস্যা, আমরা সেই প্রেক্ষিতে আজকে কাজটি করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। আমরা পরিমাপ করার চেষ্টা করতেছি। এখানে অনেকগুলো রেজিস্টার কিন্তু আছে, আপনারা দেখেন এই কার্ডটার ভিতরে রেজিস্টার অনেক। আমরা পরিমাপ করার চেষ্টা করতেছি। দেখেন আমাদের এখানে পুরাতন আরও কার্ড আছে, ওইখান থেকে আমরা খুলে এখানে পার্টস লাগাই। আমরা এখানে দেখেন এই যে 220 ওহমসের রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্টারগুলো কাইটা গেছে। আমরা ফাইন্ড আউট করতে পেরেছি যে এখানে রেজিস্টারগুলো কাইটা গেছে। আমরা এই রেজিস্টারগুলো চেঞ্জ করব, খুলতেছি। দেখেন রেজিস্টারগুলো কেটে গেছে। আমাদের পুরাতন কার্ড আছে, কার্ড থেকে আমরা লাগাবো। দেখেন আমরা অন্য কার্ড থেকে রেজিস্টারগুলো মাপার চেষ্টা করতেছি। আমাদের এখানে কার্ড আছে অনেক, পুরাতন কার্ড থেকে আমাদের রেজিস্টার কেটে গেছে। এই কারণে স্পিড সমস্যা হচ্ছে। মেশিনে লাগাইলে স্পিড যে প্যাটার্ন দেওয়া থাকে, সেই প্যাটার্নে সেই অনুযায়ী স্পিড আমরা পাচ্ছি না এই ইনভার্টারের কন্ট্রোল কার্ডের কারণে। তো আমরা এই রেজিস্টারগুলো লাগিয়ে দিব এখন। দেখেন আমরা এই রেজিস্টার লাগাইতেছি 220 ওহমস, 22 ওহম, সরি 22 ওহমের রেজিস্ট্যান্স। দেখেন আপনারা মনোযোগ সহকারে যে স্পিডের জন্য আমরা কি কাজ করি। এবিবি ইনভার্টার কন্ট্রোল কার্ড 800। এখানে আরেকটি আছে, দেখেন এখানে এটিও আমাদের চেঞ্জ করছি 47 ওহমস। এটি 47 ওহমস আমরা চেঞ্জ করছি। দেখেন তো আমাদের এই কাজটি আমরা এখন করছি। আমরা মেশিনে লাগাবো, ইনভার্টারে লাগিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং অল টেকনিক্যাল সাইটের ভিডিও দেখতে পারবেন। তো আজকে আমরা যে কাজটি করেছি সেটি হলো এবিবি ইনভার্টার 800 কন্ট্রোল কার্ড। ইনভার্টার কন্ট্রোল কার্ডের স্পিড সমস্যার জন্য আমরা কাজ করছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারো কিছু বোঝার অসুবিধা হলেও আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।